কম দিয়ে মাইলো তুমি ভাইবা তোমাকে এদিকে বিক্রি দিবা না মনে করেন হঠাৎ কইরা হচ্ছে তুফান আমরা গরদার আনাম নিছে কি একবার লেট ফেটের মধ্যে আমরা কি তখন যান বাঁচাইতে গিয়ে 6-7 জন আমরা চৌকির তলে আমরা বাঁচছি। আমরা তো খোলা আসমানের আকাশের নিচে আসলাম, তো মনে হয় আমরা ঘর বাড়ি নাই, ঘর আসলো উড়াই নিচে গিয়ে তুফানে আমরা থাকার মতো জায়গাও নাই। যদি কোনো সহযোগিতা পাই তেমন ঘর বাড়ি তুলতাম। সুনামগঞ্জ শহরে গতকাল রাত্রে 10:30টায় যে 10:30টায় অনুমান যে ঘূর্ণিঝড় হয়েছে, এই যে ঘূর্ণিঝড়ের তৎপরতা এত ব্যাপক আছিল যার জন্য সুনামগঞ্জ শহরতলি সহ অনেক ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে এবং অনেক এই বিদ্যুৎ গাছ রাস্তায় এবং ঘরবাড়ি বহু বিধ্বস্ত হয়েছে। আমরা বর্তমানে এই জ্বরের কারণে বিদ্যুৎ বিচ্ছিন্ন আছি, এখন পর্যন্ত আমরা বিদ্যুৎ পাইছি না এবং বিদ্যুৎ অফিসের সাথে যোগাযোগ করে জানতাম পারছি যে সন্ধ্যার আগে বা আজকে বিদ্যুৎ নাও দিতে পারে। বর্তমানে বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় আমরা আছি। তারাবির নামাজ পড়ে ঘুমের প্রস্তুতি নিচ্ছিলেন এই জনপদের মানুষজন। এর মধ্যেই তাণ্ডব শুরু হয় প্রকৃতির, লণ্ডভণ্ড হয়ে যায় এই এলাকার সহস্রাধিক ঘরবাড়ি। বলছি সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার পশ্চিম পাগলা ইউনিয়নের একাধিক গ্রাম। আমি আছি রায়পুরে, দেখানোর চেষ্টা করছি এইখানে কিভাবে ধ্বংসযজ্ঞ প্রকৃতি চালিয়েছে। বলা যায় দানবের মতো এইসব এলাকার ঘর বাড়ি গাছপালা সব দুবড়ে মুচড়ে একাকার করে দিয়েছে। আমি এইসব এলাকার অসংখ্য ঘর বাড়ি দেখেছি, যেমনটা ক্ষতিগ্রস্তের সাথে কথা বলে জানতে পেরেছি ঠিক 10টা 10:30টার পরেই এই এলাকাতে টর্নেডো বা কালবৈশাখী ঝড়ের তাণ্ডব শুরু হয়। ঝড়ের প্রবল গতিতে এই এলাকার ঘরবাড়ি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি একটু কথা বলবো এখানকার একজন বাসিন্দার সাথে যে কি পরিমাণ এই এলাকার ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আপনারাই কিভাবে নিরাপদ হলেন। আমাদের তো বাহির থেকে মানুষ আমাদের ঘর থেকে মানুষ বাহির থেকে মানুষ এসে নদীর উত্তর হাদিপুর থেকে মানুষ এসে আমাদের ঘর থেকে টাইনা বাচ্চা সব আমাদেরকে সবাই রক্ষা করেছেন। আল্লাহর কইলে আমরা কিছু পাইতেছি, আমরা ঘর বাড়ি থাকার কোনো কিছু আমরা কিছু রয়েছে না পাই এখন। আচ্ছা, আমরা আরও একটু ওইদিকে যাওয়ার চেষ্টা করব। একেবারে যদি সীমান্তে কিছু ঘর বাড়ি আপনাদেরকে যেমনটা জানানোর চেষ্টা করব, এখানে আসলে বিভিন্ন একেবারে টিন সেট থেকে শুরু করে কাঁচা আধা পাকা এবং বলা যায় দালান ঘরও কিন্তু এই ঝড়ের তাণ্ডবে আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ঘরটির একটু ভেতরে যদি আমি যাওয়ার চেষ্টা করি, এটি কিন্তু পাকা বলা যায় যে আধা পাকা একটি ঘর। এই ঘরে যদি আমি যাওয়ার চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এই ঘরটা কিভাবে বিধ্বস্ত হয়েছে, অর্থাৎ প্রতিটা রুম যেভাবে বিধ্বস্ত হয়েছে এটির আসবাবপত্রও কিন্তু আসলে বিধ্বস্ত হয়েছে। আমি যদি ঘর থেকে একটু পেছনে যাওয়ার চেষ্টা করি তাহলে দেখা যাবে যে এই ঘরের চারপাশে যত আসলে গাছপালা আছে সেটিও কিন্তু আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে। পেছনটাতে একটু দেখানোর চেষ্টা করছি কি পরিমাণ আসলে এই এলাকার মানুষের আসলে সর্বশেষ বলতে কিছু যে আসলে থাকার কথা এটিও কিন্তু নেই। এক কথায় মানুষ একেবারে নিঃস্ব হয়ে গেছেন এই এলাকার ঘরবাড়ি সহ মানুষের। তারা যে পুনর্বাসন করবেন হঠাৎ যে আকস্মিকভাবে এটি আসলে ক্ষতি নিরূপণ করবেন সেটিও উপায় নেই। আমি যতদূর জানতে পেরেছি গতকাল রাতও কিন্তু এই এলাকার মানুষ খোলা আকাশের নিচে আসলে অবস্থান করছেন। আমি যদি এই পাশটাতে বলি, অর্থাৎ এখানে মানবিক বিপর্যয় কতটুকু আসলে নেমে এসেছে সেটি বাস্তবে সরজমিনে না দেখলে বোঝা যাবে না। আমি একটু কথা বলার চেষ্টা করব এখানকার একজন বাসিন্দার সাথে। আসলে আপনাদের এলাকায় কি পরিমাণ ক্ষতি হয়েছে? ক্ষয়ক্ষতির পরিমাণ যদি বলতে চাই তাহলে আমি বলবো শতকরা 90 থেকে 95% মানুষ। এখানে ধনী গরিব কোনো ভেদাভেদ নেই। একমাত্র যাদের বাসার ছাদ ঢালাই পাকা ঢালাই দেওয়া আছে তারা ছাড়া আর এমন কোনো ঘর নেই যেটা আসলে অবশিষ্ট রয়েছে। প্রতিটা ঘরেই কোনো না কোনোভাবে কারো চাল গেছে, কারো পাকা দেয়াল ভেঙেছে, আবার কারো টিন উড়িয়ে নিয়ে গেছে। কোথাও দেখা যাচ্ছে বড় বড় গাছ
মানে কোনো গাছ একদম পুড়ে নিয়ে গেছে আর কি, এরকম একটা অবস্থা। তো এই মুহূর্তে আসলে এই এলাকার মানুষের জন্য কি প্রয়োজন? মানুষের জন্য এই মুহূর্তে আমি যেটা মনে করি, সরকারি বেসরকারি যারা রয়েছেন তারা সবাই মিলে এখানে মেরামতের জন্য মানুষের পুনর্বাসনের ব্যবস্থা করা উচিত, এখানে ত্রাণ দেওয়া উচিত, এখানে মানুষের বাসস্থান পুনর্নির্মাণের জন্য মানুষকে সহযোগিতা করা উচিত। আচ্ছা, শুনছিলেন এখানকার একজন বাসিন্দা যেমনটা জানাচ্ছিলেন যে আসলে যে পরিমাণ ক্ষতি হয়েছে এখন এই মুহূর্তে এই এলাকার মানুষের জন্য আসলে তাৎক্ষণিক মুহূর্তে ত্রাণ সামগ্রী সহযোগিতা প্রয়োজন এবং পাশাপাশি ঘরবাড়ির পুনর্বাসনের, যাতে এই এলাকার ক্ষতিগ্রস্ত মানুষরা যাতে তারা আবার ঘুরে দাঁড়াতে পারে, সেই ক্ষেত্রে সরকারি বেসরকারি সহযোগিতা প্রয়োজন মনে করছেন এখানকার ক্ষতিগ্রস্ত মানুষজন। শহীদুর আহমেদ, RTV, সুনামগঞ্জ। আমি নাথনগর দক্ষিণের বাড়ি। আমরা তুফান আওয়ার লগে লগে সারা ঘর, আমরা একটা ঘর আমরা 6 ভাই 5টা ফ্যামিলি বসবাস করি। মানে আমরা সব ঘরের ভিতরে রয়েছে, কেউ বাড়াইতাম পারছি না। ছোটো বাচ্চা ছিল 2টা, এটাও ইঞ্জুরি হয়েছে, আমার আম্মার পাও পারছে। সরকার সাহায্য করলে তো আমরা আছি, সরকার তো আমরা লেগে, যদি সরকার আমরা সাহায্য না করি আমরা কই যাবো? আমার অবস্থা বাবা, আমি কাম করে বাচ্চা আমার ঘর কাম পড়ে গেছে, আমি ক্ষমতা নাই গেছে 5টা নেস্তারে গোয়াই না। এই তুফানে আমার একবারে ঐতিহ্য সপ্তাহ ধ্বংস করে লেগে গেছি, পায়ে গলা আমার অবস্থা খুব খারাপ।